যুদ্ধ বিমান এত কাছ থেকে প্রথমবার আমি দেখছি। তো এই হচ্ছে এন্ট্রান্স। বিমানের এই পাখাগুলো দেখো কত বড় বড়, মানে অরিজিনাল যুদ্ধ বিমানটাই কিন্তু এখানে রাখা হয়েছে। এটা হলো এয়ারক্রাফটের চাকাটা, এটা হচ্ছে এয়ারক্রাফটের ব্যাক সাইডটা। এই চারিদিক দিয়ে এরকম রাস্তা করা রয়েছে। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রথম কথা হলো, আমি কোনোদিন প্লেনে চড়িনি, আর সেই শখটা পূরণ করার জন্য আজ চলে এসেছি নিউ টাউনে প্লেনে উঠবো মাত্র কত 30 টাকায়। তো কলকাতায় এমন একটা মিউজিয়াম তৈরি হয়েছে যার নাম দেওয়া হয়েছে এয়ারক্রাফট মিউজিয়াম। প্লেনটার মধ্যেই কিন্তু এই পুরো মিউজিয়ামটা তৈরি করা হয়েছে। প্লেনটা কিন্তু কোনো নকল প্লেন না, এটা সত্যিকারে কিন্তু একটা যুদ্ধ বিমান। সেই যুদ্ধ বিমানটা কিন্তু এখানে রাখা হয়েছে। যুদ্ধ বিমানটা কোথায় আছে, তোমরা আসলে কি করে আসবে, সব কিছু কিন্তু ডিটেলসে শেয়ার করেছি তোমাদের সাথে এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। কিন্তু শুরু করার আগে একটা কথা বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও, এয়ারক্রাফট মিউজিয়াম অফ কলকাতা। প্লেনটা দেখো জাস্ট, মানে যুদ্ধ বিমান এত কাছ থেকে এই প্রথমবার আমি দেখছি। ঠিক আছে, বিমানের এই পাখাগুলো দেখো কত বড় বড়। এখন আমি চলে এসেছি এয়ারক্রাফট মিউজিয়ামের একদম ভেতরে। পেছনেই দেখতে পাচ্ছ এই যে যুদ্ধ বিমানটা দাঁড়িয়ে রয়েছে, এর ভিতরে ঢুকতে হবে। এর ভিতরেই মিউজিয়ামটা তৈরি করা হয়েছে। কি তৈরি করা হয়েছে সেটা আমিও জানি না। তো সবার প্রথমে যে বিষয়টা সেটা হলো লোকেশনটা নিয়ে, তোমরা এখানে কি করে আসবে। আমি যেভাবে এসেছি সেটা আগে বলে দিই। আমি এখানে বিধাননগর স্টেশন হয়ে এসেছি। বিধাননগর স্টেশন থেকে বাস পেয়ে যাবে, বাসে উঠে বলবে যে নিউ টাউন পুলিশ স্টেশনের সামনে। নিউটাউন পুলিশ স্টেশনে কিন্তু একদম পাশেই কিন্তু এই এয়ারক্রাফট মিউজিয়ামটা। টাটা হসপিটালটা আছে, তাদের কথা যদি কেউ জেনে থাকো, ঠিক টাটা হসপিটালের একদম সামনেই কিন্তু এই মিউজিয়াম। এবার বলছি টাইমিংটা, উইকডেসে 2:30 থেকে এটা ওপেন হয়, আর উইকেন্ডসে আর ছুটির দিনে 12টার থেকে কিন্তু এটা ওপেন হচ্ছে। আর টিকিট প্রাইস হচ্ছে 30 টাকা পার হেড। ঠিক আছে, হয়তো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ না, তাও আমি একবার রিকোয়েস্ট করে দেখবো যে যদি ভিডিও করতে দেয় বা ফটো তুলতে দেয়। তো সবার প্রথমে চলো আমার পেছনে যে এই ফাইটার জেটটা রয়েছে, মানে যার ভিতরে আমি একটু পরে ঢুকবো, তার আগে এর এক্সটেরিয়রটা একটু দেখিয়ে নিই। আর তার সাথে সাথে এই প্লেনটা সম্বন্ধে, মানে ফাইটার জেটটা সম্বন্ধে তোমাদের কিছু জ্ঞান, মানে ইনফরমেশন তোমাদের দিয়ে দিই। ঠিক আছে, এই হচ্ছে আমাদের বিমান, মানে যুদ্ধ বিমান। তো এই হলো আমাদের যুদ্ধ বিমানটা। অরিজিনাল যুদ্ধ বিমান যেমন হয়, মানে অরিজিনাল যুদ্ধ বিমানটাই কিন্তু এখানে রাখা হয়েছে। কলকাতার নিউ টাউন পুলিশ স্টেশনের ঠিক পাশেই রয়েছে এই এয়ারক্রাফট মিউজিয়ামটি। এই ধরনের মিউজিয়াম সারা ভারতবর্ষের মধ্যে দ্বিতীয়। প্রথমটি আছে বিশাখাপত্তনমে। এই মিউজিয়ামটির উদ্যোক্তা হলেন কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি। প্রায় 29 বছর পুরনো টিউপোলেভ TU-142 নামক এই বিমানটি ইন্ডিয়ান নেভি পশ্চিমবঙ্গ সরকারের হাতে তুলে দেন। এই এয়ারক্রাফটটি তামিলনাড়ুর আরাক্কো নামের INS রাজলি থেকে 16টি ট্রাকে করে অনেকগুলো পার্টে বিভক্ত করে আনা হয় এবং পরে তা অ্যাসেম্বল করা হয়। 2022 সালের 4ই জুন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কর্তৃক মিউজিয়ামটি উদ্বোধন করা হয়। তো এই এয়ারক্রাফটের ঠিক একদম পাশেই অর্থাৎ ডান দিকে রাখা রয়েছে এমন কিছু অ্যাক্টিভিটিস যেগুলো নেভি বা আর্মিরা প্র্যাকটিস করে থাকে নিজেদের ক্যাম্পে। তো সেগুলো বাচ্চাদের জন্য এখানে তৈরি করা রয়েছে, দেখতে পাচ্ছ।
এই যে সিঁড়িটা দেখছো এই পাশে, এই সিঁড়ি দিয়েই তোমাদের ঢুকতে হবে এই মিউজিয়ামটার ভেতরে। তোমরা এখানে ঘুরতে আসলে একটা প্লেন সম্বন্ধে অনেক কিছু জানতেও পারবে। যেমন এই যে প্লেনের যে ব্লেডগুলো দেখছো, এর সামনের ব্লেডগুলোকে বলা হয় হচ্ছে ফ্রন্ট প্রপেলার, আর পেছনের ব্লেডকে বলা হয় রেয়ার প্রপেলার। তারপর এই যে প্লেনের যে দুটো চাকা, সেই দুটো চাকার মাঝখানের যে অংশটা তাকে বলা হয় আন্ডার ক্যারেজ। প্লেন যখন রাতের বেলা নামে এয়ারপোর্টে, তখন রানওয়েতে যাতে পাইলটদের অসুবিধা না হয় সেই জন্য রানওয়েতে কিছু লাইট দেওয়া থাকে, সেই লাইটগুলো কিন্তু এখানে রাখা রয়েছে, দেখতে পাচ্ছ। তো অনেক কথাই তো হলো, এবার চলো পুরো যুদ্ধ বিমানটা একবার এক রাউন্ড ঘুরে দেখা যাক। আচ্ছা, এই এয়ারক্রাফটের ঠিক চারিপাশে এরকম বসার মতন সিট রয়েছে, মানে বেঞ্চ রয়েছে। এয়ারক্রাফটের বাঁদিকে রয়েছে একটা পুকুর মতো, আর এখান থেকে এখন বেশ অফুরন্ত হাওয়া দিচ্ছে। এখন বাজে 4:30, আর এখন জাস্ট এই ওয়েদারটা খুব ভালো হয়ে গেছে। আকাশে মেঘ, পাশে এই ঝিল রয়েছে, তো খুব সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছ। আচ্ছা, তো এই ছিল আমার এয়ারক্রাফট মিউজিয়াম ভ্রমণ। সত্যি কথা বলতে গেলে এর ভিতরে কিন্তু তেমন কিছুই নেই। একটা যুদ্ধ বিমান কেমন হয় ফ্রম ইনসাইড, সেটাই হচ্ছে দেখার বিষয়। আমরা এতদিন পর্যন্ত সিনেমায় দেখেছি যে একটা যুদ্ধ বিমান কেমন হয়, আর এই ফার্স্ট টাইম যেটা আমরা একদম কাছ থেকে দেখতে পাচ্ছি যে একটা যুদ্ধ বিমান কেমন হয়, তাও আবার আমরা ভেতরে ঢুকে দেখতে পাচ্ছি। এর ভেতরে অনেকে আছে এই মানে মিউজিয়ামের মেম্বার, যারা তোমাকে বুঝিয়ে দেবে যে কোনটার কী কাজ। মানে প্লেনের তো অনেকগুলো ভাগ থাকে, যেমন সামনের ভাগ, পেছনের ভাগ, সামনের ভাগে কী কাজ, তারপরে রেডিও, অনেক কিছু আছে যেগুলো ওরা বুঝিয়ে দেবে। ভিতরে কিন্তু ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি একদমই অ্যালাউ না। তাও আমি খুব রিকোয়েস্ট করে একটা স্ন্যাপ তুলতে পেরেছি, তাও একদম শেষের দিকে গিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর দ্বিতীয় কথা, যেটা আমার পার্সোনাল ওপিনিয়ন, সেটা হলো যে এর ভিতরে যদি আরেকটু কিছু কথা থাকতো, যেমন কী কী যুদ্ধ বিমান ইন্ডিয়ার আছে, যেমন রাফাল বিমান, এইসব সম্বন্ধে যদি কিছু আরেকটু ইনফো দেওয়া থাকতো তাহলে ভালো হতো। ওভারঅল 30 টাকায় ঘুরে আসার মতন ঠিকঠাকই আছে। বাচ্চাদের পক্ষে খুবই একটা ভালো জায়গা, কারণ বাচ্চারা হয়তো মানে আমরা সবাই বাচ্চারা, কারণ সবাই হয়তো এমনি জাস্ট নর্মাল প্লেন যেটা সেখানে উঠতে পারবোই, কিন্তু যুদ্ধ বিমান হয়তো সবার পক্ষে সম্ভব হবে না উঠে দেখা। তাদের জন্য কিন্তু এই মিউজিয়াম মানে এয়ারক্রাফট মিউজিয়ামটা খুবই বেস্ট আর খুবই স্পেশাল হতে চলেছে। কারণ এর ভেতরে ঢুকে আমরা দেখতে পাচ্ছি যে যুদ্ধ বিমান বাইরের থেকেও কেমন, আর ফ্রম ইনসাইড সেটাও কেমন দেখতে হয়, সেটাও আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যদি ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলো যে কেন ভালো লাগেনি। নেক্সট টাইম আরও নিজেকে ইম্প্রোভাইজ করবো। এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওর জন্য কিছু ওয়েট করো। আনটিল দেন ভালো থেকো, সুস্থ থেকো, আদিওস।